কৃষি নির্ভর বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য 1961 সালে প্রতিষ্ঠিত হয় দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ কৃষি বিদ্যাপীঠ বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। প্রতিষ্ঠা লগ্ন থেকেই কৃষি উন্নয়নে অবদানের জন্য দক্ষ গ্রাজুয়েট তৈরির পাশাপাশি কৃষি বিষয়ক নানাবিধ গবেষণায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এরই ধারাবাহিকতায় এ বিশ্ববিদ্যালয়ের মাইক্রোবায়োলজি এবং হাইজিন বিভাগের স্বনামধন্য প্রফেসর ডক্টর এস.এম. লুৎফুল কবির গবাদি পশু এবং জনস্বাস্থ্যের জন্য হুমকিস্বরূপ যক্ষা এবং ক্যাম্পালোব্যাক্টেরিওসিস রোগ সম্পর্কে নিরলস গবেষণা চালিয়ে যাচ্ছেন। আমি প্রফেসর ডক্টর এস.এম. লুৎফুল কবির, কৃষি গবেষণা ফাউন্ডেশন অর্থায়নে এপিডেমিওলজিক্যাল ইনভেস্টিগেশন অন জোনোটিক tuberculosis and Campylobacteriosis associated with dairy farming practices in the selected districts of Bangladesh শীর্ষক প্রকল্পের কোঅর্ডিনেটর কাম প্রিন্সিপাল ইনভেস্টিগেটর এর দায়িত্ব পালন করছি। আমাদের এই প্রকল্পের কোলাবোরেটিভ পার্টনার হচ্ছে মাইক্রোব্যাকটেরিওলজি ল্যাবরেটরি ICTTRV মহাখালী, ঢাকা। বাংলাদেশে জোনোটিক যক্ষা নিয়ে ইতিপূর্বে কাজ হলেও ক্যাম্পোলোব্যাক্টেরিয়াস নিয়ে কোনো কাজ হয়নি। তাই প্রকল্পটির মাধ্যমে বাংলাদেশে জোনোটিক যক্ষা ও ক্যাম্পোলোব্যাক্টেরিওসিস রোগের বাস্তব চিত্র ফুটে উঠবে। প্রাণী সম্পদ জনস্বাস্থ্যের জন্য অতীব গুরুত্বপূর্ণ এই প্রকল্পটিতে অর্থায়নের জন্য আমি কৃষি গবেষণা ফাউন্ডেশনের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। প্রাণী সম্পদ বাংলাদেশে কৃষি অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। 2018-19 অর্থ বছরে জিডিপিতে প্রাণী সম্পদের অবদান 1.47%। গ্রাম অঞ্চলের গরিব কৃষকদের অর্থনৈতিক উন্নতি সাধন ও দারিদ্র বিমোচনের পাশাপাশি প্রাণী সম্পদ বাংলাদেশে প্রাণীজ আমিষের চাহিদা পূরণ করে যাচ্ছে। কিন্তু গবাদি পশুর কিছু জেনেটিক রোগ আছে যা মানুষ ও গবাদি পশু উভয়েরই ক্ষতি সাধন করে। তেমনি কিছু জেনেটিক রোগের মধ্যে যক্ষা ও ক্যাম্পোলোব্যাক্টেরিওসিস অন্যতম। আমাদের এই প্রকল্পের অধীনে ময়মনসিংহ জেলার 150টি খামার এবং ঢাকা জেলার 150টি খামার পরিদর্শন করা হয়েছে জেনেটিক যক্ষা ও ক্যাম্পোলোব্যাক্টেরিওসিস রোগের রিস্ক ফ্যাক্টর শনাক্ত করার জন্য। পাশাপাশি এই সমস্ত খামার থেকে নমুনা সংগ্রহ করা হয়েছে জেনেটিক যক্ষা এবং ক্যাম্পোলোব্যাক্টেরিওসিস রোগের জীবাণু শনাক্ত করার জন্য। ভালো আছেন? আমি প্রফেসর ডক্টর এস.এম. লুৎফুল কবির। তো আমার সাথে আমার পিএইচডি ছাত্র, মাস্টার্সের ছাত্র এবং আমার প্রকল্পের যে ফিল্ড অ্যাসিস্ট্যান্ট রয়েছে, ঠিক প্রকল্প চালাচ্ছি আমরা ডেইরি খামারের উপরে, যেখানে জেনেটিক যক্ষা এবং ক্যাম্পোলোব্যাক্টেরিয়ার এপিডেমিওলজি ইনভেস্টিগেশন আমরা করছি এবং এই কারণে গবাদি পশুর যে ক্ষতি হয়, পাশাপাশি এটা যে মানুষের স্বাস্থ্য ঝুঁকি, সেই বিষয়গুলো আমরা অনুসন্ধান করছি। তো এটার অংশ হিসেবে আজকে আপনাদের খামার আমরা পরিদর্শন করবো এবং আমরা আপনাদের খামারের যারা ওয়ার্কার তাদের সাথে আমরা কিছু মত বিনিময় করবো। আমি সতীশ চন্দ্র দাস, নিরালয় ডেইরি ফার্ম ম্যানেজার। আপনাকে ধন্যবাদ। আপনার আশা করি আপনারা আমাদেরকে কোঅপারেট করবেন। অবশ্যই আপনাদেরকে সহায়তা করব। ক্যাম্পোলোব্যাক্টেরিয়াস একটা ব্যাকটেরিয়া আর কি, যেটা গবাদি পশু থাকে এবং এটা অনেক সময় ক্যাম্পোলোব্যাক্টেরিয়ার কারণে আপনার দেখা যাচ্ছে যে এই ক্যাম্পোলোব্যাক্টেরিয়াটা আপনার মাংস অথবা দুধ এগুলোর মাধ্যমে মানুষের শরীরে যেতে পারে, অথবা আপনি মানে গরু হ্যান্ডেল করতেছেন, হ্যাঁ, তখন দেখা যাচ্ছে যে এগুলো আপনার হাতের মাধ্যমে আপনার মুখে যেতে পারে। তো এইসব কারণে হতে পারে। একটা হতে পারে যে ক্যাম্পোলোব্যাক্টেরিয়া জীবাণু যদি আপনার ফার্মে থাকে তাহলে এটা আপনার গরুতে অনেক সময় অ্যাবর্শন হয়, বাচ্চা পড়ে যায়। তো এই কেসটা ক্যাম্পোলোব্যাক্টেরিয়া জীবাণুর কারণে হয়। আপনি ক্যাম্পোলোব্যাক্টেরিয়ার কারণে ক্যাম্পোলোব্যাক্টেরিয়া রোগটার নাম শুনছেন কি আগে কখনো? না, শুনিনি এটা। না, শুনিনি। এটা হচ্ছে আমরা এই গবেষণা তো আমরা ক্যাম্পোলোব্যাক্টেরিয়া নিয়ে করছি, যে গবাদি পশুর যে ডায়রিয়া হয়, গাভীর যে ডায়রিয়া হয়, তারপরে হচ্ছে তার যে অ্যাবর্শন হয়, এটা ক্যাম্পোলোব্যাক্টেরিয়ার একটা গুরুত্বপূর্ণ একটা কারণ আর ক্যাম্পোলোব্যাক্টেরিয়া। এই ক্যাম্পোলোব্যাক্টেরিয়ার কারণে আমরা ধরে নিই যে বাংলাদেশের যে ডায়রিয়াল এবং অ্যাবর্শন কেসগুলো এই জীবাণুর কারণে হয়। সুতরাং আমাদের খামারি লেভেলে খামারি ভাইদেরকে এই জীবাণুটা সম্বন্ধে জানতে হবে। মানুষের শুনছি, গরুটা শুনি। আপনার যে যক্ষা গরুতে হতে পারে, গরুর মানে দুধের মাধ্যমে এটা মানুষের শরীরে যেতে পারে। আমরা যদি কাঁচা দুধ খেয়ে ফেললে এই কাঁচা দুধের মাধ্যমে দেখা যাচ্ছে যে যক্ষা জীবাণু মানুষের শরীরে যেতে পারে এবং মানুষের কিন্তু যক্ষা হতে পারে আর কি। তো এই কারণে আমাদেরকে সতর্ক হতে হবে। আপনাদের খামারে কি কোনো আপনাদের যারা কাজ করেন তাদের কি মানে কোনো স্বাস্থ্যগত সমস্যা হয়েছিল? আমার 3 মাস আগে হয়েছিল, জ্বর হয়েছিল।
জ্বর হচ্ছে ডায়রিয়া বা এই ধরনের কিছু? আপনার ডায়রিয়া জনিত যে সমস্যা, অনেক সময় খামারে যে যারা কাজ করে তাদের ডায়রিয়া হয়, এই ডায়রিয়াটা কিন্তু ক্যাম্পোলোব্যাক্টেরিয়ার কারণে হয়। খামারে যারা কাজ করে তাদের কি কখনো প্যারালাইসিস বা জিবিএস একটা জীবাণু রোগ আছে, যে রোগ হচ্ছে গুয়েলান বারি সিনড্রোম। প্যারালাইসিস বা জিবিএস কি খামারে যারা কাজ করে তাদের হয়েছিল কখনো? হয় না। আপনার যে প্যারালাইসিস অনেক সময় হয়, গুয়েলান বারি সিনড্রোম, এগুলো কিন্তু ক্যাম্পোলোব্যাক্টেরিয়ার কারণে হয়। ক্যাম্পোলোব্যাক্টেরিয়া যদি কোনো কারণে মানুষের ডায়রিয়া করে, এটা থেকে ভবিষ্যতে এই জিবিএস বা প্যারালাইসিস হতে পারে। এটা তো এতদিন শুনি নাই, আজকেই শুনলাম। এই কারণে আমাদেরকে এই খামারে আমরা যারা কাজ করি তাদেরকে সঠিক ট্রেনিং নিতে হবে। ট্রেনিং নিয়ে এই যে বিষয়গুলো জানতে হবে, কারণ আমরা শুধু খামারে কাজ করলাম কারণ এটা অসতর্কতার কারণে দেখা যাচ্ছে যে আমাদের সামান্য একটু অসতর্ক কারণে আমরা বড় ধরনের স্বাস্থ্য ঝুঁকির মধ্যে পড়ে যেতে পারি। প্রশিক্ষণ নিয়ে এবং সেভাবে খামারের বায়োসিকিউরিটি, বর্জ্য ব্যবস্থাপনা এগুলো এবং তাদের যে ম্যানেজমেন্টের যে জিনিসগুলো সঠিকভাবে জানতে হবে। জানলে আমরা খামারটাকে সুন্দরভাবে চালাতে পারবো এবং আমরা যারা খামারি আছেন তারা আপনারা নিজের স্বাস্থ্য ঝুঁকি থেকে আপনারা রক্ষা পাবেন। হ্যাঁ, তো এর জন্য আমরা আমাদের এই প্রকল্পের অধীনে আমরা ময়মনসিংহের কিছু খামারিকে আমরা ট্রেনিং দিব। সেই ট্রেনিং আপনাকে আমরা আমন্ত্রণ জানাবো, তখন আপনারা আমাদের এই ট্রেনিংয়ে অংশগ্রহণ করবেন। ঠিক আছে। হ্যাঁ, তো আপনাকে ধন্যবাদ আমাদেরকে কর্পোরেশন করার জন্য এবং সুন্দরভাবে সবকিছু আমাদেরকে উত্তর দেওয়ার জন্য। আশা করি আমরা ভবিষ্যতে আবার আসবো। হ্যাঁ, আপনাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ। পরিশেষে প্রাণী সম্পদ ও জনস্বাস্থ্যের জন্য অতীব গুরুত্বপূর্ণ এই প্রকল্পটির কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনার জন্য আমরা কৃষি গবেষণা ফাউন্ডেশন, কেজিএফ, মাইক্রোবায়োলজি অ্যান্ড হাইজিন বিভাগ, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, মাইক্রোব্যাকটেরিওলজি ল্যাবরেটরি, ICDDRB, প্রাণী সম্পদ অধিদপ্তর এবং ময়মনসিংহ ঢাকা জেলার সরকারি ও ব্যক্তি মালিকানাধীন ডেইরি খামারিদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।